এমন কিছু জায়গা রয়েছে যেগুলো ইউ আর এক্সপেক্টেড টু নো, ঠিক আছে? আদারওয়াইজ সিএসওএম তো সবসময় আসেই, হ্যাঁ, সিএসওএম তোমায় জানতেই হবে, এভরিওয়্যার টনসিলাইটিস তোমায় জানতেই হবে। বাট কিছু জিনিস যেগুলো এগুলো যেমন বেলস পলসি তুই পাবি, হ্যাঁ, প্রচুর কেস পাবি সারা লাইফে। তো বেলস পলসি যদি লোয়ার মোটর আপার মোটর নিউরন ডিফারেন্সিয়েট করতে না পারো, আমরা এরকম অনেক কেস পাই যেখানে আপার মোটর নিউরন পলসি কিন্তু ইএনটিতে রেফার করা হয়েছে, ঠিক আছে? হাসাহাসি করি, কিন্তু ঘটনা হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে এটা আন্ডার গ্রাজুয়েট লেভেলে ক্লিয়ার হওয়া উচিত, তাই তো? তো সেরকম এক্সপ্লেন ওয়াই যেগুলো দেওয়া ছিল, ঠিক আছে, তোমার বেসিক অ্যাকিউমেন্ট ক্লিনিক্যাল জাজমেন্ট কীরকম সেটা বোঝার জন্য দেওয়া হয়েছিল, রাইট? যেমন সেকেন্ড কোয়েশ্চেনটা কী ছিল এক্সপ্লেন ওয়াইয়ের? একটা পেশেন্টের রেফার্ড পেন ছিল, তার ইয়ার এক্সামিনেশন নর্মাল ছিল, তাই তো? তাহলে হোয়াট ইজ দিস কন্ডিশন নোন অ্যাজ? দিস ইজ রেফার্ড ওটালজিয়া। তো রেফার্ড ওটালজিয়ার কজ জানতে হবে, আর কি জানতে হবে যে তার এজ কত, 75 ইয়ার্স ওল্ড, তার সেক্স কি, তাই তো? হ্যাঁ, তো এই সমস্ত মিলিয়ে ইউ ক্যান পিন পয়েন্ট সাম ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, তাই তো? বেসিক্যালি তোমার মাথায় এটা ঢোকানোর চেষ্টা করা হয়েছিল একটা পেশেন্টের ইয়ার এক্সামিনেশন যদি নর্মাল থাকে, ইভেন ইফ ফাইন্ডিং থাকলেও ইউ মাস্ট থরলি এক্সামিন দ্য আদার এরিয়াস, তাই তো? তাই তো 100টা ইয়ারেকের মধ্যে অ্যাটলিস্ট 20 ইয়ারেক যার কোনো কজ অ্যাপারেন্টলি ইয়ারে পাওয়া যায় না, তার মানে কি ইয়ারেক হচ্ছে না নাকি? ডেফিনেটলি হচ্ছে। ইউ মাস্ট ফাইন্ড দ্য কজ, তাই তো? You cannot afford to miss any diagnosis like laryngeal cancer or base of tongue cancer or tonsillar CA, তাই তো? Old age patient male তার হাই চান্স অফ হ্যাভিং ম্যালিগনেন্সি, তাই তো? এই পয়েন্টটা কেউ মিস করলে পাবি না নাম্বার। অ্যাপারেন্টলি আরও অনেক কিছু হতে পারে, হ্যাঁ, ডেন্টাল প্রবলেম হতে পারে, ঠিক আছে, ফ্লোর অফ মাউথে কিছু হলো, স্যালিভারি গ্ল্যান্ডে কিছু হলো, তাই না? সেরকম। আর কি কোয়েশ্চেন ছিল? হ্যাঁ, এটা পেডিয়াট্রিক এজ গ্রুপের একজন পেশেন্ট, তার রিকারেন্ট ইয়ার ইনফেকশন হয়, তাই তো? তো জেনারেলি কি হয়, দিস ইজ আওয়ার হ্যাবিট, ঠিক আছে, কানটা দেখে ছেড়ে দিলাম, ঠিক আছে, বাট আনটিল অ্যান্ড আনলেস ইউ অ্যাড্রেস দ্য অফেন্ডিং কজ, ঠিক আছে? যেমন তোর ধর একটা পেশেন্টের একটা ইম্প্যাক্টেড মোলার টিথ আছে, ঠিক আছে, ইম্প্যাক্টেড মোলার টিথ বা সাইনাসের মধ্যে সেই টিথটা ইম্প্যাক্টেড আছে, ওখান থেকে রিকারেন্ট সাইনোসাইটিস হচ্ছে। সেই পেশেন্ট বারবার ইয়ার ডিসচার্জ বা ইয়ার পেইন, ইয়ার ফিভার এক্সেট্রা, মানে রিকারেন্ট ইয়ার ইনফেকশন নিয়ে প্রেজেন্ট করছে, রাইট? তো আনটিল অ্যান্ড আনলেস ইউ রিমুভ দ্যাট কজ, ইউর পেশেন্ট উইল নট গেট বেনিফিটেড। তুই অ্যান্টিবায়োটিক দিবি, ছেড়ে দিবি, আমাদের দেশে তো চায়ের দোকানে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, ঠিক আছে? তো এই জিনিসটা হ্যাবিট ফরমেশন করতে হবে, হ্যাঁ। হোয়াট ইউর মাইন্ড ডাজন্ট নো ইউ ক্যানট সি, অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট। ইউ হ্যাভ টু এক্সামিন ইউর নোজ যে whether there is any cause of recurrent acute sinusitis or chronic sinusitis, okay, or there is any adenoid hyperplasia, or there is any nasal obstruction that can obstruct the eustachian tube, any cause, it might be DNS, it might be a polyp, okay, it might be a rhinosporidiosis, right? তো এগুলো দেখতে হবে, ওকে। টার্মিনেট হাইপারট্রফি ইট ক্যান বি, ওকে। কনজেনাইটাল কোনো প্রবলেম রয়েছে কিনা, ওকে, ইউনিল্যাটারাল কোয়ানাল অ্যাট্রেসিয়া আছে কিনা, রাইট? কনজেনিটালি সাইনাসগুলো হাইপোপ্লাস্টিক কিনা, ওকে, রাইট? তো সেইটা বোঝানোর জন্য কোশ্চেনটা দেওয়া হয়েছিল, আর কিছু না, ওকে। সেরকম অর্গান অফ কটি, তার সাথে কোশ্চেন ছিল সেন্সরি নিউরাল হিয়ারিং লসের কজ। কি কি লিখেছ? আমি খাতা দেখিনি, এনিওয়ে। What is the most common cause of sensory neural hearing loss? আমাদের চারিপাশে অনেক বয়স্ক পেশেন্ট তো ঘুরে বেড়ায় কানে কম শুনি, প্রেসবাইকিওসিস। এটাই তো অনেকে মিস করেছিস, তাই না? বড় বড় জিনিস ভেবে তো লাভ নেই, অ্যাকোস্টিক নিউরোমা কটা পাওয়া যায়, কমন কজগুলো তো বলতে হবে, তাই না? তো প্রেসবাইকিওসিস কি করে ডায়াগনোসিস করে?
How to diagnose a case of presbycusis? কি পাবি হিস্ট্রি বল? সাডেন অনসেট হবে না গ্র্যাজুয়ালি প্রোগ্রেসিভ হবে? পেশেন্ট কিরকম ডিজিজ? তাই তো এই দুটোই মেইন। থার্ড ক্লিনিক্যাল এক্সামিনেশনে কি পাবি? কি পাবি ক্লিনিক্যাল এক্সামিনেশনে? ক্লিনিক্যাল এক্সামিনেশন কে প্রথমে রিনি দিয়ে শুরু করিস নাকি? ফার্স্ট হচ্ছে ওটোস্কোপি। স্টেপ বাই স্টেপ যাবি, ভুল কম হবে। ওকে, আগে টিম্পানিক মেমব্রেন দেখতে হবে। টিম্পানিক মেমব্রেন কি পাবি? ইনট্যাক্ট নরমাল টিম্পানিক মেমব্রেন, তাই তো? তাই তো? হ্যাঁ, এবার রিনি টেস্ট কর। আমি শুধু পজিটিভ গুলো বলছি। পজিটিভ গুলো রিনি টেস্টে কি পাবি? হ্যাঁ, রিনি পজিটিভ। আরো স্পেসিফাই করলে, if you want to specify more, পজিটিভ নেগেটিভ উই ডোন্ট লাইক দিস থিং। রিনি পজিটিভ কত রকম? রিনি ইকুয়াল হয়, রিনি পজিটিভ হয়, লো পজিটিভ হয়। এখানে কোনটা পাবি? ফলস পজিটিভ হয়। ফলস পজিটিভ হয়। কোনটা পাবি? এটা রিনি পজিটিভ বলে। ঠিক আছে, রিনি বলবি। তারপরে এবিসি টেস্ট। হ্যাঁ, এয়ার বোন কন্ডাকশন টেস্ট, অ্যাবসলিউট বোন কন্ডাকশন টেস্ট। এবিসি হ্যাঁ, ডিক্রিজ বলা হয় না। কি করে টেস্ট করে এবিসি জানিস? তার মানে ক্রাইটেরিয়া হচ্ছে তোর যেন এসএন লস না থাকে, ফার্স্ট ক্রাইটেরিয়া। ডিক্রিজ বলা যাবে না, শর্টেন। শর্টেন্ড অর ইকুয়াল। কি শর্টেন? কোনটা টেস্ট করিস? শর্টেন মানে কি? কি শর্টেন? The duration of hearing of bone conduction in between you, supposing you are normal here with the patient, তাই তো? এই ডিউরেশনটা শর্ট হয়ে যাবে ইন কেস অফ স্পেস বাইট। ঠিক আছে, ওইবার কি হবে? হ্যাঁ, অপোজিট আবার স্পেস বায়োকেসিস ইজ এ bilateral condition. হ্যাঁ, স্যার কি বললেন? জাস্ট লিসেন টু হিম। প্রেসবাইকোসিস ইজ এ বায়োল্যাটারাল কন্ডিশন, তাই না? একটা কানে আলাদা করে প্রেসবাইকোসিস হয় নাকি? ওকে, তাহলে কি হবে বল? if the both ear are equally hearing loss, then waiver will be central. তাই তো? আর যদি মনে হয় একদিকটা বেশি খারাপ, তাহলে waiver will be healthier ear, তাই তো? তাই তো হবে। better ear. অ্যাসিমেট্রিক হতে পারে, বাট বোথ ইয়ার শুড বি এফেক্টেড, রাইট? ওকে, রিনি হয়ে গেল। অডিওমেট্রি করতে হবে। কিভাবে অডিওমেট্রি? আর এসএন লসের তো ফিচার নাই। সেটা লাগিয়ে দাও। আর লাগাতে হবে। তোকে একটা অডিওগ্রামে চার্ট দিলে দেখি বলে দেওয়া যাবে ইট ইজ এ কেস অফ প্রেসবাইকুসিস। কিরকম প্যাটার্নটা হবে স্যার জানতে চাইছেন? স্লোপিং প্যাটার্ন। ওকে, ডাউন স্লোপিং অ্যান্ড সিমেট্রিক্যাল, তাই তো? সিমেট্রিক্যাল হবে। তাহলে ম্যানেজমেন্ট ভালো বলতে পারলে প্যাথোজেনেসিস হবে, কোন ধরনের সেল কিভাবে এফেক্টেড হয়। হাউ উইল ইউ ম্যানেজ আ কেস অফ প্রেসবাইকোসিস? ক্লিনিক্যাল পার্টটা ম্যানেজমেন্টে হোক, তারপরে অন্য বিষয় যাব। ম্যানেজমেন্টে বলো। হিয়ারিং এইড, তো হোয়াট আর দ্য টাইপস অফ হিয়ারিং এইড বেটার ফর দিস টাইপ অফ পেশেন্ট? ককলিয়ার ইমপ্ল্যান্ট কে বললি রে? কি ধরনের হিয়ারিং এইড লাগাবি? ডিজিটাল লাগাবি না অ্যানালগ টাইপ? দুরকম টাইপের হয় হিয়ারিং এইড। কোন টাইপ? ডিজিটাল এরাতে আছিস। হিয়ারিং এর টাইপ গুলো পড়েছিস? কি কি ধরনের হিয়ারিং এড হয়?
ডিজিটাল প্রোগ্রামেবল হিয়ারিং এইড। সিআইসি, আরআইসি, বিটি, হ্যাঁ ওগুলো জানতে হবে তো। পাশের লোক এসে তোকে একটা হিয়ারিং এড দেখাবে, তোকে জিজ্ঞেস করলো আমাকে এরকম দু রকমের হিয়ারিং এড বলছে, কোনটা নেবো স্যার? ডিজিটাল কেন, প্রোগ্রামেবল কেন, ওয়াই? ডিজিটাল প্রোগ্রামেবল কেন? আমি অ্যানালগ দিলে ভালো শুনতে পাই না কেন, ওয়াই? হোয়াট ইজ রিক্রুটমেন্ট ফেনোমেনা? বল, হোয়াট ইজ দিস ফেনোমেনা, হোয়াট ইজ দিস, ঘটনাটা কি, রিক্রুটমেন্ট মানেটা কি? হ্যাঁ, হ্যাঁ? ডেফিনেশন বল, ডেফিনেশন অফ রিক্রুটমেন্ট। বল ওরকম করে বললে তো হবে না, পরীক্ষায় তো না। 1 ডেসিবেল একটা নর্মাল ইয়ারে যেটুকু সেন্সেশন অফ লাউডনেস হয় তাদের ওই ক্ষেত্রে বেশি হয়। দে হিয়ার লাউডার ইন দ্যান দি নর্মাল। এত জোরে কথা বলছেন কেন? প্রেসবাইকোসিসের পেশেন্টরা কমপ্লেন করে, ঠিক আছে, আমি তো শুনতে পাই। আর একটা স্পিচ ডিসক্রিমিনেশন স্কোর, হ্যাঁ, এসডিএস। হোয়াট ইজ স্পিচ ডিসক্রিমিনেশন স্কোর? অডিওমেট্রি অনেক ভ্যারাইটি হয়, হ্যাঁ, যেমন আমাদের পিওর টোন রয়েছে, সেরকম স্পিচ অডিওমেট্রি আছে, ঠিক আছে, ইম্পেডেন্স অডিওমেট্রি আছে। নামেই তো আছে স্পিচ ডিসক্রিমিনেশন স্কোরিং, পার্সেন্টেজে স্কোর করা হয়, ঠিক আছে। তাহলে অডিওলজি পার্টটা পড়াতে হবে, তাই তো? এটা একটু উইক আছে, হ্যাঁ, একটু উইক আছে। সবকিছুই পড়াতে হবে। নর্মাল স্কোর থেকে অনেক কমে যায় ইন কেস অফ কি বলে প্রেসবাইটিস, ঠিক আছে, মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়, হ্যাঁ, পেশেন্ট কমে যায়। কিরকম স্পিচ ডিসক্রিমিনেট করতে পারছে, রাইট? পারছে না, ওকে, হয় পারছে না, ডিসক্রিমিনেশনের ক্ষমতাটা কমে যায়। সেই জন্যে ওয়ার্ডের কনসোনেন্টগুলো মিস করে, ভয়েসগুলো বুঝতে পারে, কারণ কনসোনেন্টগুলো হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ভয়েস, হাই ফ্রিকোয়েন্সি। ওই জন্য একটা ওয়ার্ডের কনসোনেন্ট পার্টটা ওরা বুঝতে পারে না, ওয়ার্ডটা বুঝতে পারে না। কী করে ক্লিনিক্যালি টেস্ট করে? ফোনেটিক্যালি ব্যালেন্স সাউন্ড দিয়ে টেস্ট করা যায়, বাই ক্লিনিক্যাল করে করতে পারিস তুই আস্তে আস্তে কথা বলে, যেমন কিটক্যাট, বেসবল, এরকম বই সব লেখা আছে, পড়িস না, পড়লে বুঝতে পারবি। ক্লিনিক্যালি ইউ ক্যান টেস্ট দি ডিসক্রিমিনেশন স্কোর, অ্যাসেস করতে পারিস ইউ ক্যান ক্লিনিক্যালি, ঠিক আছে। হোয়াট ইজ মাস্কিং? মাস্কিং, হোয়াট ইজ মাস্কিং? হোয়াট ইজ ঘোস্ট অডিওগ্রাম? এমনি অস্কিতে অডিওমেট্রি চিনতে অসুবিধা হয়েছে? সবাই পেরেছিস? তাহলে পারলে তো নেক্সট কোয়েশ্চেন আসবে এগুলো, ঠিক আছে। মাস্কিং কোথায় কোথায় করব, কত ডেসিবল লসের মধ্যে, হোয়ার দি ইন্ডিকেশন অফ মাস্কিং ইজ নিডেড, কোন কোন সিচুয়েশনে কোন কোন সিচুয়েশনের মধ্যে মাস্কিং মাস্কিং ইজ এ করতে হয়। মাস্ট। বোন কন্ডাকশনের ডিফারেন্স কত থাকতে হবে, এয়ার বোন কন্ডাকশনের অপোজিট ইয়ারে কত ডিফারেন্স থাকতে হবে, কত ডেসিবল, ঠিক আছে, এগুলো জানতে হবে, ঠিক আছে। বোন কন্ডাকশন দুটো কানের মধ্যে ডিফারেন্স 4 to 6 ডেসিবেল যদি হয়, ইউ হ্যাভ টু মার্কস দি ডেফার ইয়ার, এই বেটার ইয়ার, বেটার ইয়ার, ঠিক আছে। সেরকম এয়ার কন্ডাকশনে কত 40 to 60, এটাকে বলে ইন্টার অরাল অ্যাটেনুয়েশন অফ সাউন্ড, ক্রস ওভার হয়ে যায়, অন্য কান দিয়ে শুনে ফেলছে, বেটার ইয়ার দিয়ে শুনে ফেলে। সেই জন্য বেটার ইয়ার থেকে মাস্ক করতে হবে, তাই তো। কী দিয়ে মাস্কিং করে? দেখেছিস অডিওলজি হয় আমাদের, দেখেছিস গিয়ে কোনোদিন? তাহলে কোথা থেকে শিখবি? কানে মাস্কিং সাউন্ড লাগিয়ে দেখবি কেমন হয়, ইউটিউবে হোয়াইট নয়েজ চালিয়ে দিয়ে।
কিভাবে করে দেখতে হবে তো, তাই না? উই হ্যাভ দিস ফেসিলিটি, তো একদিন কি দেখতে হবে অডিওলজি যখন থাকে। নেবে কি আছে বলে দেবো, হ্যাঁ ঠিক আছে, টেকনিশিয়ান আছে দেখিয়ে দেবো। টেকনিশিয়ান আছে, ওকে পুরো বুঝিয়ে দেবে কি করে কি হয়, ঠিক আছে? এবার বলতে পারলে বল কত রকম পেস বাই পিস হয়। হ্যাঁ Pathology. হ্যাঁ, প্রেসবাইকোসিসের অনেক টাইপ হয়, বুঝতে পেরেছিস? যেমন সেন্সরি নিউরাল কথাটার মধ্যেই দু রকম কথা আছে, বুঝতে পেরেছিস তো, সেন্সরি আর নিউরাল। সেরকম প্রেসবাইকোসিসেরও অনেক প্যাটার্ন হয়, টাইপ হয়, তার উপর নির্ভর করে যে কোন পেশেন্ট কিভাবে বেনিফিটেড হবে। ওকে, ঠিক আছে? তাহলে সেন্সরি নিউরাল হিয়ারিং লসের প্রেসবাইকোসিস আমি যা শুনলাম বেশিরভাগ লোক প্রেসবাইকোসিস লেখেইনি। দিস ইজ দ্য মোস্ট কমন কজ। হাউ ক্যান ইউ মিস আ মোস্ট কমন কজ? অ্যাকোস্টিক নিউরোমা সবাই লিখেছিস, বড়গুলো আগে দিয়েছে। হ্যাঁ। সেকেন্ড কমন সেকেন্ড কমন কি কজ? নয়েজ ইনডিউসড হিয়ারিং লস। কিরকম হয় সেটা? ঠিক আছে, নয়েজ ইনডিউসড, ড্রাগ ইনডিউসড সব আছে, অনেক কিছু আছে। তবে এক্সান্থেমেটাস ভাইরাল ইনফেকশন ছোটবেলায়, মাম্পস মিজলস পক্স, প্যাটার্ন আছে এগুলোতে, অডিওগ্রাম প্যাটার্ন আছে, সব কিছু প্যাটার্ন আছে। হ্যাঁ, কুকিবাই প্যাটার্ন, কোন ফ্রিকোয়েন্সিতে কতটা লস হয়। ওকে, তো ফার্স্ট থিং হিস্ট্রি থেকে শুরু করতে হবে। হ্যাঁ, তাহলে কোন পেশেন্ট কোন রিস্ক ফ্যাক্টরে রয়েছে। একটা পেডিয়াট্রিক পেশেন্ট, ওর মা বলছে যে ছোটবেলায় শুনতে পেতো স্যার, আস্তে আস্তে আর শুনতে পায় না, তাই না? তার হিস্ট্রি নিতে হবে, তার ভ্যাকসিনেশনের কি হিস্ট্রি আছে, তার বার্থ হিস্ট্রি কি আছে, ঠিক আছে? হ্যাঁ, তার কোনো আইসিইউ ম্যানেজমেন্ট হয়েছিল কিনা, ঠিক আছে? তার হাইপক্সিয়ার কোনো এপিসোড আছে কিনা, তাই তো? ম্যাটার্নাল কোনো ইনফেকশন ছিল কিনা, কি কি ইনফেকশনে হয়? টর্চ ইনফেকশন, ঠিক আছে? এগুলো সব নিতে হবে, ঠিক আছে? ড্রাগ ইনডিউসড হিয়ারিং লস হয়, ওটোটক্সিক ড্রাগ, তারও প্যাটার্ন আছে, কোনটা হাই ওটোটক্সিক, কোনটা বেশি নেফ্রোটক্সিক, কোনটা কোন প্যাটার্নে, কোনটা ককলিওটক্সিক, কোনটা ভেস্টিবুলোটক্সিক, বুঝতে পেরেছিস? আর কি লিখেছিস? মেনিয়াস ডিজিজ। মেনিয়াস ডিজিজের সিমটম দেওয়া ছিল একটা কোয়েশ্চেন, তাই তো? কি লিখেছিস? হ্যাঁ, মেনিয়াস ডিজিজে যে জিনিসটা হয় এটা কিরকম? টিপিক্যাল ট্রায়াড সিমটম অফ মেনিয়ার্স। টিপিক্যাল ট্রায়াড, টিপিক্যাল ট্রায়াড বলতে কি বোঝায়? যে তিনটে সিমটম ইউ ক্যানট মিস। কি কি? প্রথমে টিনিটাস, তারপরে ভার্টিগো, তারপর ডেফনেস, ইন সিকোয়েন্স আছে ইন কেস অফ টিপিক্যাল মেনিয়ার্স। ওকে, আটিপিক্যাল মেনিয়ার্স অনেক হয়, হ্যাঁ, এটাও আছে। প্রবাবল পসিবল মিনিয়ার্স আছে তো বইতে, ঠিক আছে? অ্যাটিপিক্যাল মিনিয়ার্স অনেক আছে। তো মিনিয়ার্সের প্যাথোফিজিওলজি জানতে হবে কি হয়, কি করে ট্রিট করবি মিনিয়ার্স পেশেন্ট। মেনিয়ার্স ডায়াগনোসিস কি এটা করবি? কি করে করবি ডায়াগনোসিসটাকে বল। মিনিয়ার্স ডায়াগনোসিস কি করবি? একটা হলো হিস্ট্রিটা ভালো করে জানতে হবে। হ্যাঁ, সব রকম ভাটাইগত ভিনিয়ার্সের ভাটাইগত টিপিক্যাল প্যাটার্ন আছে, এপিসোডিক, তাই তো? টিপিক্যাল পেশেন্টের কথা শুনলেই বোঝা যায় দিস মাইট বি আ কেস অফ মেনিয়ার্স ডিজিজ, অ্যান্ড ভেরি ফ্রিকুয়েন্টলি ইটস মিসড। বুঝতে পেরেছিস তো? কতদিন থাকে মেনিয়ার্সে ভাটাইগো? ঠিক আছে, অ্যাকিউট এপিসোডস। তারপর হিয়ারিং লস, সেটা কিরকম হয়? ভাটাইগো কমে গেলে হিয়ারিং লসটা বেড়ে ভালো হয়ে যায়, ইমপ্রুভ করে যায়। এটা ফিচার্স। কেন হয়? কত ইন্টারেস্টিং না? রিপিটেড অ্যাটাক হয়। তাই তো, সলভ ফিজিক্স, বুঝতে পেরেছিস? আর টিউনিং ফর্ক টেস্টে কি পাবি? টিউনিং ফর্কে কি পাবি? ক্লিনিক্যালি ডায়াগনোস করতে হবে। লো পজিটিভ রিডিং হবে, এবিসি কমে যাবে তো। টিপিক্যাল ইয়ের প্যাটার্ন আছে আমাদের অডিওমেট্রিতে, টিপিক্যাল প্যাটার্ন পাওয়া যায় মিনিয়ার্সের, তাই তো? কারার্স নচ না,
প্রথম দিকে লো ফ্রিকোয়েন্সি, তারপরে আর্লি মিনিয়ার্সে আর্লি পাওয়া যায়, আর্লি এসএন লস। আর্লিতে পাওয়া যায় লো ফ্রিকোয়েন্সি। তারপর তারপর প্রোগ্রেসিভ ডিজিজ তো, তাই তো? প্রোগ্রেস করতে করতে অডিওগ্রামটাও চেঞ্জ হয়ে যায়, অডিওগ্রামের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। কি চেঞ্জ হয়? সেই বুঝে তো ডায়াগনোসিস হবে কোন স্টেজে রয়েছে, তাই তো? আর কেন চেঞ্জ হয় সেটা প্যাথোলজি জানলে। অডিওলজিটা এরা একদমই পড়েনি, জানে না। ইনভেস্টিগেশন কি করবি মিনিয়ার্সে? কোনো কনফার্মেটরি ইনভেস্টিগেশন নেই। না ওইটা মোস্ট ফেভারেবল। আর গ্লিসারল ডিহাইড্রেশন টেস্ট, হ্যাঁ বাট ইলেকট্রোকক্লিওগ্রাফি ইজ হাইলি সাজেস্টিভ, তাই তো? তাহলে কি কি হয় তাতে, কি সামেশন পোটেনশিয়াল কাকে বলে, অ্যাকশন পোটেনশিয়াল কাকে বলে, সব জানতে হবে। কনফার্মেটরি ডায়াগনোসিস হচ্ছে অটোপসি, বুঝেছিস তো? এনিওয়ে, গ্লিসারল ডিহাইড্রেশন টেস্ট, যদি ঠিক পজিটিভ আছে? হয় তাহলে হাইড্রপস কেন বলা যাবে, আর কিছু। ঠিক আছে, তো কিভাবে ট্রিট করবি ডিপেন্ডস আপন দ্য হিয়ারিং লস কতটা রয়েছে তার উপর। ওকে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস রয়েছে, সেটা ইন্ট্রাটিম্পানিক জেন্টামাইসিন, খুব ভালো রেজাল্ট দেয়। ওকে, বাট ডিপেন্ডিং আপন দ্য হিয়ারিং লস। আরও সার্জারিও রয়েছে অনেক, এন্ডোলিম্ফ্যাটিক স্যাক ডিকম্প্রেশন আগেকার যুগে খুব করা হতো, এখনো ভালো রেজাল্ট দেয়। সিলেক্টিভ নিউরোক্টমি আছে, ল্যাবলিথেক্টমি আছে, অনেক সার্জারি আছে। ঠিক আছে, ভার্টাইগোর জন্য সার্জারি শুনলে একটু অবাক হয়ে যাবি, বাট ঠিকঠাক করতে পারলে ইট গিভস রেজাল্টস। এখন আমাদের কাছে অনেক মেডিকেশনস আছে, তো তো পেশেন্ট সিমটম ফ্রি থাকে, তো নিড অনেক কমে এসছে। ওকে, এই হচ্ছে ব্যাপার। আর কি কোশ্চেন ছিল? স্ট্রাইডার, পেডিয়াট্রিক স্ট্রাইডার যদি তুই মিস করিস, ইউ ক্যান লুজ আ পেশেন্ট, তাই না? ডিফাইন স্ট্রাইডার ডেফিনিশন। আগে স্ট্রাইডার কাকে বলে, সাউন্ডটা চিনিস তো? তোদের গ্রুপেতে আমি ডেমনস্ট্রেট করে করে দেখিয়েছিলাম, ঠিক আছে? হোয়াট ইজ স্ট্রাইডার? আচ্ছা ঠিক আছে, মানলাম, আবার হবে, ডোন্ট ওয়ারি। তাহলে স্ট্রাইডার কাকে বলে বল? নয়েজি রেসপিরেশন ইজ কল্ড স্ট্রাইডার। রেসপিরেশন উইথ নয়েজ, তাই তো? তাহলে স্ট্রাইডার কত রকম হতে পারে? স্ট্রাইডারের প্যাটার্ন বলো। ইনস্পিরেটরি ডিউরিং ইন্সপিরেশন, এক্সপিরেটরি ডিউরিং এক্সপিরেশন, আর বাইফেজিক, তার মানে দুটোতেই হতে পারে, তাই তো? এবার ইন্সপিরেটরি স্ট্রাইডারে কি কি কজ, এক্সপিরেটরি কি কি কজ, বাইফেজিকের কি কি কজ বলে যাও। হ্যাঁ, আমাদের ইএনটিতে কোনটা, আমাদের কোন টাইপের স্ট্রাইডার আমরা বেশি কমনলি পাই? ইনস্পিরেটরি। তাহলে অবস্ট্রাকশনটা কোথায় হবে? ল্যারিংসে হবে। আর এক্সপিরেটরি স্ট্রাইডার মানে there is some obstruction, হ্যাঁ, অবস্ট্রাকশনটা কোথায়? এয়ারওয়েতে কোথাও না কোথাও অবস্ট্রাকশন আছে, তাই তো? লার্জ এয়ারওয়েতে স্ট্রাইডার কমন হবে। যখনই লোয়ার এয়ারওয়েতে আরো অবস্ট্রাকশন হবে, সেটাকে আমরা অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ নাম দিয়েছি, তাই তো? হুইজ টুইজ এটসেট্রা। তাহলে কি কি কজ হতে পারে ডিপেন্ডিং আপন দ্য লোকেশন অফ দ্য অবস্ট্রাকশন, তাই তো? সেটা জানতে হবে। স্নোরিংও এক ধরনের অবস্ট্রাকশন, তাই তো? কিন্তু ওটাকে আমরা স্ট্রাইডার বলি না, বলি কি? স্নোরিং, স্টার্টার, নাক ডাকা। বুঝতে পারছিস? তাহলে স্নোরিং এর উপর জানতে হবে অনেক কিছু। নেক্সট কোশ্চেন স্নোরিং আসবে পরের বার, ঠিক আছে? ব্রঙ্কিয়াল অ্যাজমাতে কি হয়? হুইজ। ফিজিক্স, সিম্পল ফিজিক্স, ঠিক আছে? ওগুলো একদম স্মল ব্রঙ্কিওল লেভেলে অবস্ট্রাকশন, ওটাও কিন্তু এক্সপিরিটি হয়, বাইফেজিকই হয়, কিন্তু স্ট্রাইডার নয়। হুইজ দিস ইজ নট স্ট্রাইডার, ইটস অবস্ট্রাকশন, ইটস নট স্ট্রাইডার। স্ট্রাইডার টিপিক্যাল। ট্রিতে যদি হয় কি হবে? মানে ব্রঙ্কিয়াল ফরেন বডি, ট্রিকিয়াল ফরেন বডি,
লিখিস নি কেউ পরীক্ষা এটা? ফরেন বডি লিখেছিলিস স্ট্রাইডারে? লিখেছিস? হ্যাঁ, কি বললো, সবকটা লিখেছি? ছক ছক। আচ্ছা, ছক করে। আর কি লিখেছিস? মোস্ট কমন কজ অফ কনজেনিটাল স্ট্রাইডার, মানে স্ট্রাইডার ইন পেডিয়াট্রিক? ফেব্রাইল, অ্যাফেব্রাইল? আচ্ছা, এরকম ক্লাসিফিকেশন ডিংরাতে আছে নাকি? পেডিয়াট্রিক এজ গ্রুপে হয়, হয় তা হয়। ইনফেক্টিভ বলতে পারিস, ঠিক আছে, ইটস বেটার। ফেব্রাইল, অ্যাফেব্রাইল, ল্যারিঞ্জিয়াল ডিপথেরিয়া আগে হতো। ডিপথেরিয়া ছোটবেলায় মানে 20 বছর আগে তো হতোই, 30 বছর। হ্যাঁ, এখনো পাওয়া যায় মাঝে মাঝে। কম, এখন কম, আগে হতো প্রচুর হতো। ডিপথেরিয়া নিয়ে কি কনসার্ন তোর কাছে? একটা ডিপথেরিয়া সাসপেক্টেড পেশেন্ট আসে, তো কনসার্নটা কি? হ্যাঁ, তো কনসার্নটা কি? হোয়াট ইজ দ্য কনসার্ন? ওয়াই ডিপথেরিয়া পেশেন্ট পেলে ইউ মাস্ট বি অ্যালার্ট। ডিপথেরিয়া আর কোন অর্গানকে ড্যামেজ করে? ডিপথেরিয়া, ল্যারিঞ্জিয়াল ডিপথেরিয়া স্যার বললেন না, ওয়ান অফ দ্য কমন কজ, ইনফেক্টিভ কজ অফ স্ট্রাইডার। ডিপথেরিয়া হলে তুই কোন অর্গান আর ড্যামেজ হয় যেটা কনসার্ন হতে পারে? মায়োকার্ডাইটিস হয় হয়তো, তো মরে যেতে পারে পেশেন্ট, তাই না? ডিপথেরিয়াতে জ্বর আর পালসের মধ্যে একটা ডিসপ্যারিটি থাকে। হোয়াট ইজ দ্যাট কল্ড? রিলেটিভ ট্যাকিকার্ডিয়া। জ্বর বেশি হয় না ডিপথেরিয়াতে, জ্বর বেশি হয় না। ফিভার ইজ রিলেটিভ ট্যাকিকার্ডিয়া। রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া কোথায় হয়? টাইফয়েড। ঠিক, তাহলে সবই তো ঘুরিয়ে ফিরে বেসিক সায়েন্স, তাই না? বেসিক সায়েন্সে যত ঢুকবি তত সাবজেক্ট ইন্টারেস্টিং লাগবে। প্রথম দিনই বলেছিলাম, ঠিক আছে, সবই জানিস তোরা, ইউ হ্যাভ টু জাস্ট অ্যাসেম্বল ইন ইউর ব্রেন, তাই তো? আরে স্ট্রাইডারের কজগুলো হলো, ঠিক আছে। ট্র্যাকিওস্টোমি কমপ্লিকেশন কোশ্চেন ছিল তো? কি কমপ্লিকেশন ট্র্যাকিওস্টোমি? ডিউরিং অপারেশন কি ঝামেলা হতে পারে? হ্যাঁ, ডিউরিং সার্জারি, ইন্ট্রাঅপারেটিভ কমপ্লিকেশন, পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন, লেট কমপ্লিকেশন, লেট। ঠিক আছে। তাহলে কি কি কমপ্লিকেশন হতে পারে? ইউজ ইউর ব্রেন। হেমারেজ হলে কি হবে? ওখানে যদি হেমারেজ হয় তাহলে কি হবে? কি সমস্যা? অ্যাসপিরেট করতে পারে, অ্যাসপিরেশন নিউমোনিয়া, ঠিক আছে। আর ট্র্যাকিওস্টোমি করার সময় তো আশেপাশের জায়গাগুলো দেখতে হবে, অ্যানাটমিটা, সেগুলো সব ইনজুরি হতে পারে, তাই না? কি কি হতে পারে? হ্যাঁ, কি ভেগাস না কি বললি? রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল কার ব্রাঞ্চ? ভেগাস নার্ভের ব্রাঞ্চ। তাহলে লেফট রাইটের মধ্যে ডিফারেন্স আছে জানিস তো? হ্যাঁ, কোন দিকটা বেশি কমনলি প্যারালাইজড হয়? কেন? আর এমব্রায়োলজিক্যাল কোনো ডিফারেন্স আছে? এমব্রায়োলজিক্যালি কিন্তু নার্ভ দুটো ডিফারেন্ট, হ্যাঁ, ডেভেলপমেন্টাল ওয়াইজ একটু, ঠিক আছে, সেম নার্ভ কিন্তু ডেভেলপমেন্টালি একটু ডিফারেন্স আছে। আর রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ প্যারালিসিস তো একটা কজ অফ স্ট্রাইডার, তাই তো? তো একটা দিক প্যারালিসিস হলে স্ট্রাইডার হবে না, দুটো দিক প্যারালিসিস হলে স্ট্রাইডার হবে? একটা দিক হলে কেন হবে না? অনেক পড়তে হবে, হ্যাঁ, সেটা হোয়াট ইজ সিমন্স ল? সিমন্স একটা ল ল আছে, সিমন্স ল বলে। অ্যাকিউট অনসেট হলে স্ট্রাইডার হবে, নাহলে হবে না। রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ তুই যদি অপারেশনের পরে কেটে দিস দুদিকেই, তখন স্ট্রাইডার হবে থাইরয়েড সার্জারি করতে গিয়ে। কিন্তু ডিফারেন্ট কজিং
গ্র্যাজুয়াল অনসেট অফ রিকারেন্ট ল্যাম্প পলসি স্ট্রাইডার হবে না, হবে আন্ডার স্ট্রেস। কেন? ওয়াই? 3 তলা 5 তলা উঠতে বলবে তখন স্ট্রাইডার হবে। তাই হবে কেন বলতো? ভোকাল কর্ডের পজিশনটা কি হবে? কিরকম পজিশনে থাকে বায়োল্যাটারাল ভোকাল কর্ড প্যালসি হলে? ইন কেস অফ অ্যাকিউট অনসেট and in case of chronic cause of তো ক্রনিক ভোকাল কর্ড প্যারালিসিস কোথায় হয় পারবি বলতে? মাস এফেক্ট কোথায়? মাস মিডিয়াস্টাইনাল মাস, লাংস ইয়ে এটসেট্রা। স্যার যেটা বলছেন সাইমন্স ল পারবি? পারবি না। তাহলে তোদের একটা হিসেব করে বল কি কি পড়াতে হবে। সবকিছু পড়ানোর কি? ফ্যারিংস ল্যারিংস, কিরকম পরীক্ষায় পাস করার মতো না জানার জন্য? হ্যাঁ কি আচ্ছা যে ডিক্যানুলেশন পড়িয়েছি, হোয়াট ইজ ডিক্যানুলেশন টেকোস্টোমি বলছি, জানে না। ওটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট। কিন্তু এগুলো কেন বলা হচ্ছে? বিকজ তুই যাই কর, যেই স্পেশালিটিতেই যাস, তুই কোনো না কোনো দিন ট্র্যাকিওস্টমি পেশেন্ট পাবি। ট্র্যাকিওস্টমি দেখেই তখন ইএনটি কে রেফার দাও, ইএনটি কে রেফার দাও। ইউ মাস্ট নো না হাউ টু ডিক্যানুলেট দ্য, what are the causes of decannulation problem, how to overcome this problem। ঠিক আছে? রাত্রিবেলা তুই কোথায় পাবি ইএনটি সার্জন? হট করে টিউব ডিসলজ হয়ে গেছে, কিছু একটা কমপ্লিকেশন হচ্ছে, তুই আইডেন্টিফাই করতে পারছিস না। ট্র্যাকিওস্টমি হওয়ার পর একটা পেশেন্ট সারা শরীর ফুলে আছে, বাতাস বজ করছে, হাত দিলে ভয় পেয়ে গেলি কি হয়ে গেল, হাউ টু ম্যানেজ ইট। ঠিক আছে? তো এগুলো জানতে হবে তো। ওকে, তো ওই জন্য কোয়েশ্চেনগুলো এরকম করে সেট করা হয়েছিল, তো সারাটা জীবন কাজে আসার মতো টপিক ছিল। ওকে, তুই যদি ভালো করে জানিস, ভালো করে বুঝিস, তাহলে বুঝতে পারবি এগুলো সারা জীবন তোর কাজে আসবে। ঠিক আছে? এইরকমই কোশ্চেন সেট করা হয়। যেগুলো কোয়ারি থাকবে লিখে ফেল, সেগুলো জিজ্ঞেস করে নে। ঠিক আছে? তা মোটামুটি একটা টপিক বানা, কি কি তোদের জানার দরকার, শেখার দরকার। উইল ট্রাই টু কভার ইট। সব কিছু বলে কিছু হয় না পৃথিবীতে, তোদের যেগুলো দরকার সেগুলো বল। ঠিক আছে? সেইভাবে ক্লাস হবে।